লাগিয়ে গেছে স্কুল বলছে ঘুরে ঘুরে দেন একটু ইয়াটিয়া মারেন টেমার মারেন গাইস। তো আমরা 2 পার্টের এলবো বানায় দেখাইলাম। 2 পার্টের এলবো বানানোর জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ফলো করবেন। ভিডিও বেশি ফেব্রিকেশন দেব। ভিডিও বেশি বড় হয়েছে এই যে নারাজ এনে আর আছে এই যেগুলো দেয় সাগর ভাড়া দেয় দিই